सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা এন্ড আ বিগ ওয়েলকাম টু মাই চ্যানেল। কি ভাবলে তোমরা যে এখানে ভুতুড়ে কিছু কেস হচ্ছে? একদমই না। चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू। আজকের আরো একটা ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি। ঠিক জানি না আমি এটা চ্যালেঞ্জ ভিডিও কিনা, মোটামুটি একটা ভিডিও, ফানি ভিডিও। তো এটা হচ্ছে একটা রিকোয়েস্টেড ভিডিও। আমারই ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে, ইউটিউব ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে একজন কমেন্ট করেছিল আমাকে যে এই ভিডিওটা, স্নিজিং ভিডিও পোস্ট করতে দিতে অনেক করে রিকোয়েস্ট করেছিল। তো তারই রিকোয়েস্ট আমি আজকে রাখবো। চলো স্টার্ট করা যাক। হ্যাঁ, তবে সব থেকে ভালোই হচ্ছে যে কার আগে হাঁচিটা, সর্বফার্স্ট হাঁচিটা কার আগে হয় সেটা দেখার, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা, একটা মজাদার ভিডিও। তো 10টা হাঁচি যে ফার্স্ট দিতে পারবে সে হচ্ছে উইনার, আর যার হবে না সে তো হেরেই গেল। তো শেষে বেশি একটা মজাদার পানিশমেন্ট। তো তোমরা দেখতে ভুল করো না, অবশ্যই দেখো ভিডিও, ভালোই লাগবে, স্কিপ করো না। আর যারা নতুন আমার চ্যানেলে তারা একটা করে লাইক দিয়ে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। এটা কি হচ্ছে? নাকে সুস্রণ দিয়েই করবো। কাগজ কোথায়? চলো, এই যে কাগজ নিয়ে এসেছি, দেখা যাক এটা দিয়ে কিছু করতে পারি কিনা। আমাকে দেখা যাক কি হয়। ছিড় নাই তো আমি এই যে ছিঁড়ে নিয়েছি, এইটা তো নিয়েছি, এটাকে এবার রোল করব। রোল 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 হচ্ছে না, ওর আগে আমার রোল হবে। চলো স্টার্ট করা যাক। চলো শুরু করা যাক। এটা কি ভাই? साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो। এসব বুদ্ধি তোর মাথায় কোথা থেকে আসে? কেয়া হো হাঁচি ছেঁকা দেওয়া হয়নি বলে আবার এটা আয় ভা, কি হচ্ছে এটা? ভালো করে সুসন দে, লাস্টে ইচ্ছা তো লাগাচ্ছি না ওকে। হেচ্ছো আমি আয় দেখ গুগল তো গাইস চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে একটা। তো গাইস, কার এরকম নাকে সুসনতে জল বেরোয়? এরকম আবাল পাবলিক দেখেছো? এখানে দেখে নাও। नहीं একটা আছে আর 9টা বাকি। গাইস, এটাও আমার কিছু হচ্ছে না। अरे कहना क्या चाहते हो? তুই হারবি। মার খা জিনিস। হয়ে গেল আর দুটো। শুধু আমার একটা চোখ থেকে অনবরত জল বেরিয়ে যাচ্ছে। হবে গাইস, এই চোখটা কোনো জল নেই, এই চোখটা দিয়ে কিভাবে জল বেরাচ্ছে? এক চোখা, ও এক চোখা, তাই ওর এক চোখ থেকেই জল বেরোয়। আরে এমনি ভিতরে নিচ্ছে, দেওয়া হচ্ছে। এমন হাঁচি দিচ্ছে যে স্ট্যান্ডার্ড উঠছে গাইস, স্ট্যান্ডার্ড অলরেডি কমপ্লিট। মানে তো? তুই তো হারবি। আর 7টা আমি হারবো? যার 10টা কমপ্লিট হয়ে যাবে সে হারবে। তো হ্যাঁ, দেখো আমার এটাই এক এক ছিল করে কথা। হাঁচছি। কে ভাই কোনো একটা কমপ্লিট করলে সেটা হেরে যায়?
তো দেখো আমার চোখ দিয়ে অনবরত হাঁচি হচ্ছে আর চোখ দিয়ে অনবরত জল বেরোচ্ছে। 10টা নয় 5টা করা না, 10টা। আমার কেন হচ্ছে রে? দেখি তুই কোথায় মনে হচ্ছে নাক থেকে শিকন। গাইস মনে হচ্ছে নাক থেকে বুঝে না কি করছে। Guys, আমার করছে না কেন? 4টা কমপ্লিট আর হচ্ছে 6টা। তো দেখো আমার এগুলো থেকে জল জাস্ট বেরিয়ে এগুলো থেকে ভর্তি হয়ে যাচ্ছে। আরে ইচ্ছা করে করতে ওই ইচ্ছা করেনি, সত্যি হাঁচি এটা কি? হ্যাঁ আমার ওরকমই হয় তোর মতো না। যেটা হচ্ছে। আমার বড় বড় তো চোখ দিয়ে জল যাচ্ছে। আমার হচ্ছে 4টা। আমার 6টা কমপ্লিট আর 4টা বাকি। আমার হচ্ছে পাঁচটা। ভাই সর্দি ভাই আর 3টা। 5টা আছে দাঁড়া আমি Complete। এটা তো ইচ্ছা করে করতিস একটা ভাই। প্রথম এটা সত্যিকারের ছিল, সত্যি 6টা হচ্ছে, সিরিয়াসলি বলছি। এই 6টা হচ্ছে। আর 2টা। আর একটা। হচ্ছে। তো at last আমার কমপ্লিট। ও ফলস হাঁচি দিয়েও জিততে পারেনি। তবে এবার আমি ভাবছি যে আমার সত্যি সর্দি না চলে আসে আর এরকম ভাবে কন্টিনিউ ভালো লাগেনি গাইস, কি সব উদ্ভট বুদ্ধি আনে। তো আর দেখো এই যে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ওইটা আমি কাছে নিয়ে দেখাই। তো দেখো এই যে আমার এই চোখটা থেকে কেমন ভাবে জল বেরিয়ে এখন পর্যন্ত এসছে। আমার গলার ভয়েসটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। আর আর আমার মনে হয় এই নাকটা বন্ধ হয়ে যাচ্ছে পরপর। তো চলো, যেহেতু রিম্পা হেরে গেছে ওর পানিশমেন্ট নেবে। তো তোমরা তো দেখলেই যে আমি অনেক কান্নাকাটি করে অবশেষে 10টা হাসি দিতে পেরেছি, কিন্তু রিম্পা কটা? 7টা না 6টা হয়েছিল। ওর 6টা হয়েছিল মেবি। তো ওর পানিশমেন্ট হবে যে এই যে এই লেবুটা ওকে দাঁতে কেটে খেতে হবে। আর পুরো সবসময় লেবুটা। আমি হারি। চলো এখন শুরু করা যাক ওর পানিশমেন্টটা। ধর এই কাঁচা লেবু কোনোদিনও দাঁড়া, খাইনি। তোর রিয়াকশন দেখতে হবে তো। কাটা হচ্ছে না তো, দাঁতে চিপবি তো। দাঁতে ধার নেই। ধার নেই বলা হবে নিচি। কি দিদা ঝরে না। কি টক গাইস, এই সন্ধ্যেবেলায় আমাকে সব টক ফক খাচ্ছে। জাস্ট ওর রিয়াকশনটা দেখো। কি
কি টক গাইস। ও আমাকে আগে অন্য পানিশমেন্ট দিয়েছিল, সেটা নিলেই ভালো হতো। 15 পিস নান ধরে উপোস। তো ও নিজে এটা বেছে নিয়েছে। খাস নি খাচ্ছ তো তুই? খাচ্ছি তো, দেখ ক্যামেরা দূরে কর। হাট খা পুরোটা। হিটলার মানুষ। আনো দে। আচ্ছা ঠিক মরে যাবো। আছে, 7 গুণ মাপ। এটা খেয়ে মুখটা এত বিচ্ছিরি হয়ে গিয়েছে কি বলবো। তা- আজকের ভিডিওটা এই পর্যন্ত।